হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রিং লাইট। ও এই তো দেখতে পাচ্ছেন, এটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এটার দাম কত, কোথায় পাওয়া যাবে সেটাও বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখবেন এবং হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম টিপি টেকটিউব, আর চ্যানেলটা নতুন, তো এই হিসাবে আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। This is the ring light. তিনটা কালার হবে। দেখতে পাচ্ছেন, এটা আমি আমার পার্সোনাল কাজের জন্য ব্যবহার করার জন্য নিলাম। পরে দিব আমি। তারও অনেক লম্বা, বিশাল লম্বা। এটা আপনাদেরকে দেখাচ্ছি। This is the light. লাইট কম বেশি হবে, এটা চেঞ্জ হবে লাইট। তিনটা কালার হয়। সো নাইস, সো নাইস, ভেরি অনেক সুন্দর। এবার আসা যাক এটার স্ট্যান্ড। একটু এক্সাইটেড, অনেকদিন পর এটা পাইলাম। ঢাকা থেকে নিয়ে আসলাম। আমি মূলত গ্রামে থাকি, তো গ্রামে এগুলো তো পাওয়া যায় না, জেলা শহরে ভালো খুব একটা পাওয়া যায় না। এই জন্য ঢাকা থেকে অর্ডার করে নিয়ে আসলাম পার্সোনালি, কোনো ওয়েবসাইটের মাধ্যমে না।
দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা অনেক মজবুত। একটু দেখাবো। এটা অনেক লম্বা, এটা আপনি ছোটো বড়ো করতে পারবেন। আপাতত এইভাবে সেট করি জিনিসটা। This is the ring light stand. অনেক লম্বা। এটা মেবি সেট হবে। কোনো রকম নড়াচড়া নেই, পারফেক্ট। এখানে আপনি ডিএসএলআর ক্যামেরাও সেট করতে পারবেন। এবার আপনাদেরকে জিনিসটা পুরোপুরি সেট করে দেখাচ্ছি। ফুল সেট আপ যেটাকে বলতেছি। এটার বিভিন্ন সাইজ মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাবে। And this is the crazy. একটা জোস। লাইট এখন এখানে সেট হবে। মোবাইল সেট ফোন করে রাখি। ওইটা আছে দেখি ফোন। দিস ইজ দ্য ফোন। এই তো আপনি এইভাবে এটা এখানে সেট করতে পারবেন ইজিলি। এটা পড়ার মতো জিনিস না।
পাচ্ছেন। আপনি যদি মনে করেন ভিডিও হচ্ছে না, হচ্ছে তো উল্টো করে সাইজ এভাবে নেবেন। তো জোস আপনি তো এইভাবে জিনিসটা আপনারা ইউজ করতে পারবেন। লাইটিং আশা দেন, করি লাইটিং দেন, ভিডিওটা ভালো লাগছে। লাইটিং দেন। হ্যাঁ, এখন লাইটিংটা আপনাদেরকে সেট করে আবার পুনরায় দেখাইতেছি। Oh nice, দ্য লাইট। oh nice. তো এই হচ্ছে রিং Steady. লাইটের বিস্তারিত আপনাদেরকে দেখালাম। এখন যারা রিং লাইট কিনতে চান তারা নির্দিষ্ট ঢাকাতে বা যে যেখানে আছেন ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজের দোকানে গেলে আশা করি আপনারা রিং লাইটের কথা বললে পেয়ে যাবেন। তো আমি ইউজ করার জন্য কিনলাম, সো সেটা আনবক্স করে আপনাদেরকে দেখালাম।